नमस्कार बंधुरा, प्रधानमंत्री किसान सम्मान निधि प्रकल्प बेनिफिशियरी स्टेटस पेमेंट मोडे अकाउंट रही है आपनार पेमेंट मोडे आधार रही है। तो आपनार पेमेंट मोडे अकाउंट थाकुक आधार थाकुक आपनादेर बैंकेर समस्यार कारण आपनारा पीएम किसान 12 नम्बर इन्स्टलमेंटे टाका पाबेन ना। जानें बर्तमाने एखन डिबिटी लिंकर माध्यमे टाका देवा हबे, सेई कारणे विभिन्न रकम समस्या आसछे। सेई समस्यागुलि जदि आपनादेर एसे थाके सेई समस्यार समाधान ना करले आपनारा पीएम किसानेर टाका पाबेन ना एई सकल ब्यांकगुलिने। तो क्या अपडेट आसछे समस्तरे आलोचना करब आजकेर भिडियोते। अवश्य भिडियोटी आपनादेर उपकार आसबे, प्रथम थेके शेष पर्यन्त भिडियोटी देखे थाकुन। आर आपनि जदि आमादेर चैनले नतून दर्शक होये थाकेन, भिडियोटिते एकटि लाइक करबेन एबं लाल रंगेर सबस्क्राइब बाटनटि क्लिक करे पाशे आसा बेल आइकनटि क्लिक करे अल अपशनटि अन करे राखबेन एई धरनेर आपडेटगुलो सबार आगे पाओयार जन्य। एई मुहूर्ते देखुन आमि एकजनेर स्टेटास एखाने ओपेन करेछि एबं आपनादेरके एई निये आगेई भिडियो दिएछिलाम जे किछु किछु कृषकदेर माने जादेर पेमेंट मोड अकाउंट रयेछे तादेर क्षेत्रे किन्तु पीएफएमएस ব্যাংক স্ট্যাটাসে এখানে ব্যাংক डिटेल्स जेटा अंडर रिवैलिडेशन चले आपके एबार आपनादेर बैंक जाचाई होबे डिबिटी लिंक ठीक ठाक रयेछे किना। जदि ठीक ठाक थाके तारपर आपनादेर पेमेंट मोडटा अकाउंट थेके आधार हो जाबे। आर जदि आपनादेर बैंकेर समस्या थाके, डिबिटी लिंकेर समस्या थाके, डिबिटी लिंक ना थाके, सेक्षेत्रे किन्तु आपनादेर एई जे अंडर रिवैलिडेशन प्रसेस जेटा देखाच्छे एटा किन्तु आर बैंक एक्सेप्ट होबे ना, तखन आपनादेर बैंक रिजेक्ट हो जाबे एबं रिजेक्टेर कारण देखिये देबे एखाने जे डिबिटी लिंक नेई। तो से ही कारण आपके किन्तु से समस्यागुल समाधान करते हैं और डिबिटी लिंक रही है कि ना चेक करते हैं। तो प्रथम आपके क्यों करते हैं, जो एक ब्राउजार ओपन कर गूगले चले आसते हैं। गूगलर सार्च बटन में इसे आपके सार्च करते हैं डिबिटी। डिबिटी लिखे जख ही आनी गूगले सार्च करबें अपन सामने यह रकम अपशनगुलि चले आसें। एबारे अपना नीचे दिखे स्क्रल करते थकबें, प्रथम जगह रही है क्लिक करते हैं ना। प्रथम देखो ये डिबिटी इंडिया रही है, एखे आनी क्लिक करबें ना। तारपरे देखुन किछु परे एखाने रयेछे dbtbharat.gov.in, एई जे डिबिटी भारत जे लेखाटा रयेछे एई लिंकटाते आपनि क्लिक करे देबेन। एखाने जखनी क्लिक करबेन आपनार सामने एरकम डिबिटी जे अफिसियाल वेबसाइट सेई अफिसियाल वेबसाइटटी खुले जाबे। एबार एई अफिसियाल वेबसाइटे आसार पर एखाने उपरेर दिके देखुन एकटा अपशन रयेछे, एखाने रयेछे सिटिजेन ব্যাংক অ্যাকাউন্ট আধার লিংকিং স্ট্যাটাস ফাইন্ড নিয়ারেস্ট ব্যাংক। এই লিংকটাই ক্লিক করবেন, তারপর এরকম দেখাবে, এখানে ওকে বাটনটাই আপনি ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করবেন আমাদেরকে আধারের অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে। এবার এইখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার আধার নাম্বারটা দিতে হবে যেটা পিএম কিষাণে দেওয়া রয়েছে, এবং এই যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটি দেখে দেখে এন্টার সিকিউরিটি কোডের ঘরটাই বসাবেন, দিয়ে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে আধারের যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখুন এখানে নিচে একটি ওটিপি দেওয়ার ঘরও চলে আসবে, ছয় সংখ্যার ওটিপি দেওয়ার ঘর। এবার ফোনে যে ওটিপিটা আপনাকে পাঠানো হয়েছে সেই ওটিপিটা এখানে বসাতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো যখনই আপনি সাবমিট করবেন এখানে যদি আপনার লিংক থাকে ডিবিটি এরকম দেখিয়ে দেবে কংগ্রাচুলেশন ইওর ব্যাংক ম্যাপিং রয়েছে, এবং এখানে আপনার আধারের লাস্ট চারটা সংখ্যা দেখিয়ে দেবে, আর ব্যাংক লিঙ্কিং স্ট্যাটাস কী রয়েছে, অ্যাক্টিভ রয়েছে না ইনঅ্যাক্টিভ রয়েছে দেখিয়ে দেবে। আর অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ থাকবে, আবার অনেকের ক্ষেত্রে এখানে ইনঅ্যাক্টিভ থাকবে। এবং ব্যাংক লিঙ্কিং ডেট কবে লিঙ্ক হয়েছে আপনার ডিবিটিটা সেটা এখানে দেখিয়ে দেবে। তো এনার দেখতে পাচ্ছেন এই তারিখে ডিবিটি হয়েছে, আর ব্যাংকের নাম কি রয়েছে এখানে দেখিয়ে দেবে, মানে কোন ব্যাংকটা ডিবিটি লিঙ্ক রয়েছে। এবার দেখুন আমি এই কৃষকটির ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ওনার লিঙ্ক রয়েছে, ডিবিটি লিঙ্কও রয়েছে, এবং ওনার দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে যেটা ব্যাংক লিঙ্কিং স্ট্যাটাস সেখানে কিন্তু ইনঅ্যাক্টিভ লেখা রয়েছে। ইনঅ্যাক্টিভ লেখা মানে ওনার ব্যাংক ডিবিটি লিঙ্ক রয়েছে, অথচ ওনাকে যখন টাকা পাঠানো হবে ওনার কিন্তু অ্যাকাউন্টে টাকা আসবে না। আর যাদের এখন ব্যাংক রিভ্যালিডেশন প্রসেসে রয়েছে, আপনাদের যদি এরকম চেক করে দেখেন যে ইনঅ্যাক্টিভ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকসেপ্ট হবে না, আপনাদের ব্যাংক কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর যাদের পেমেন্ট মোড আধার রয়েছে তাদের ক্ষেত্রে যদি এখানে ইনঅ্যাক্টিভ দেখাই, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না, কারণ আমাদের যেহেতু অ্যাক্টিভই নেই আপনার ওই ব্যাংকটায়। এই এনার ক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা ওনার অ্যাক্টিভই নেই, সেক্ষেত্রে ওনার টাকাটা কিন্তু ক্রেডিট হবে না। আর যাদের এখানে সাবস্ক্রাইবার পর ডিবিটি লিঙ্ক দেখাচ্ছে না, মানে নো লিঙ্কিং লো লিঙ্ক বা লিঙ্ক নেই এরকম আপনাদেরকে বলছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা টাকা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে ডিবিটি লিঙ্ক করতে হবে। ডিবিটি লিঙ্ক কীভাবে করবেন বা আপনাদের পছন্দ মতো ব্যাঙ্কে ডিবিটি লিঙ্ক কীভাবে করবেন, যদি একটার বেশি ব্যাঙ্ক থাকে সেক্ষেত্রে সেই নিয়ে ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন আই বাটনে ভিডিও শেষে দিয়ে রাখবো। আর আপনাদের যদি দেখেন এখানে ব্যাঙ্ক লিঙ্কিং স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনাদের যদি পেমেন্ট মোড অ্যাকাউন্টও থাকে সেক্ষেত্রে দেখবেন অ্যাকাউন্ট থেকে আধার হয়ে যাবে পেমেন্ট মোডটা, এবং ব্যাঙ্ক অ্যাকসেপ্ট হয়ে যাবে যাদের রিভ্যালিডেশন রয়েছে। আর যাদের পেমেন্ট মোড অলরেডি আধার হয়েই রয়েছে তাদের ক্ষেত্রেও যদি এখানে অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এবারে 12 নম্বর ইনস্টলমেন্টের টাকা আপনারা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
तो अवश्य এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে ব্যাংক লিংকিং স্ট্যাটাসটা ঠিকঠাক রয়েছে কিনা। আর এখানে ব্যাংকের ঘরে যে কোনো ব্যাংক থাকুক, আপনার ইউকো ব্যাংক থেকে শুরু করে এয়ারটেল পেমেন্ট ব্যাংক, পেটিএম পেমেন্ট ব্যাংক, পোস্ট অফিস পেমেন্ট ব্যাংক বা যে কোনো ফিজিক্যাল বা ডিজিটাল যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে থাকুক না কেন, আপনারা সমস্ত ব্যাংকেই টাকা পেয়ে যাবেন। কারণ বর্তমানে এখন সমস্ত ব্যাংকেই ডিবিটি লিংকের পরিষেবা চালু হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যাই ব্যাংক থাকুক সেক্ষেত্রে আপনারা টাকা পেয়ে যাবেন। কেবলমাত্র আমাদের ডিবিটি লিঙ্ক রয়েছে কিনা এইভাবে অনলাইনে চেক করে নেবেন এবং এখানে ব্যাংক লিঙ্কিং স্ট্যাটাস ওটা অ্যাক্টিভ রয়েছে কিনা ওটা চেক করে নেবেন। আর যদি ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে সমস্যার সমাধান কীভাবে করবেন, আপনারা এনা দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ডিবিটি লিঙ্কে ইনঅ্যাক্টিভ রয়েছে, সেক্ষেত্রে ওনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যেতে হবে, গিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা পুনরায় ডিবিটি লিঙ্ক করতে হবে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা যদি ওনার বন্ধ হয়ে গিয়ে থাকে ট্রানজ্যাকশন না করার কারণে সেক্ষেত্রে আবার চালু করতে হবে, KYC এর ডকুমেন্ট জমা দিতে হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। ওনার ব্যাংকের কথা আমি বলছি, আপনার ব্যাংকের ক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে গিয়ে ডকুমেন্টস জমা করবেন, তাহলেই ওনার যেটা ইনঅ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সমস্ত কিছু একবার চেক করে নেবেন, আপনাদের ডিবিটি লিঙ্ক ঠিকঠাক রয়েছে কিনা বা ডিবিটি লিঙ্কে কোনো সমস্যা রয়েছে কিনা। যদি সমস্যা কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনারা 12 নম্বর ইনস্টলমেন্টের টাকা যে কোনো ব্যাংকেই পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন এই ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।